নমস্কার ফ্রেন্ডস, আপনাদের সাথে রয়েছি আমি অভিজিৎ। বদ্রি পাখি পালন চ্যানেলের তরফ থেকে সবাইকে স্বাগত জানাই। আজকের আমি আপনাদের দেখাবো আমার ফার্মের পাখির বাচ্চাগুলো কেমন বড় হয়ে উঠেছে আর জাভা পালনে কত কি সুবিধা, সমস্ত কিছু আপনাদের দেখাবো। নতুন বন্ধুরা যারা পাখি পালন করছেন, যারা জাভা পালন করা শুরু করতে চান, তো অবশ্যই আমার ফার্মের আপডেট আপনারা দেখতে থাকবেন। অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ পাখি পালন সংক্রান্ত বিভিন্ন রকম টিপস আমি আমার চ্যানেলে সবসময় আপডেট করতে থাকি। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, সবার প্রথম দেখতে পাচ্ছেন আমি আমার ফার্মে ঢুকে পড়েছি। দেখুন পাখিগুলো কীভাবে উড়াউড়ি করছে। তো তারপরে আমি আমার ফার্মের ভাঁড়গুলো পরপর চেকিং করব। আর তার আগে দেখে নিন পাখিগুলো কিভাবে খাচ্ছে। খাবার দাবার রয়েছে, এখানে ডিলাক্সের দানা আছে, এখানে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে জলে ওষুধ দেওয়া আছে। এটা হচ্ছে টেট্রাসাইক্লিন পাউডার। আমি সবসময় আমার পাখিদেরকে দিয়ে রাখি যাতে এদের পেট খারাপ না হয়, এরা সুস্থ থাকে। তো তারপরে আমি দেখে নেব ভাঁড়গুলো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কতগুলি ভাঁড় রয়েছে, আপনারা অবশ্যই দেখুন। আপনাদের প্রতি ভিডিওতে আমি আপডেট দিতে থাকি, তো আজকের অবশ্যই দেখুন। তো অবশ্যই আপনাদের দেখাবো যে আজকের আমার ফার্মের বাচ্চাগুলো কত বড় হয়ে উঠেছে। অনেক দিন ধরে ফার্মটা চেক করিনি, তো হাঁড়িগুলো পরপর করে চেকিং করব বন্ধুরা। অবশ্যই আপনারা দেখতে থাকুন। অবশ্যই প্রথম হাঁড়িতে দেখতে পাচ্ছেন এখানে ডিম দেখা যাচ্ছে না, ভেতর দিকে যদিও ডিম পেড়েছে, মনে হয় এখনও পাড়েনি এটাই ডিম। তো পরবর্তী হাঁড়িগুলো দেখব, পরবর্তী হাঁড়িগুলো এটাই তো বাসা বাঁধেনি। তো অন্যান্য হাঁড়িতে দেখে নেব। এটাই দেখুন বাচ্চাগুলো অনেকটা বড় হয়ে উঠেছে। বাচ্চাগুলো কিন্তু খুবই সুস্থ রয়েছে। জামার বাচ্চা অ্যাকচুয়ালি ভালো হেলদি থাকে সবসময়ের জন্য, কারণ এদের মা বাবা ঠিকভাবে খাওয়াতে থাকে, কোনো অসুবিধে করে না। এরা সবসময় অ্যাক্টিভ থাকে, এদের মা বাবা খুবই ভালো করে খাওয়ায়। অবশ্যই জাভা পালন করে দেখুন একটাবার কি করে মানে এদের বাচ্চা লালন পালন করে। অবশ্যই দেখতে পাচ্ছেন আরেকটা হাঁড়িতে ডিম রয়েছে, 4-5টা ডিম এতে অলরেডি রয়েছে। তো এটা ডিমটা ফোটার টাইম হয়ে গেছে, অনেক দিন হলো ডিমটা দিয়েছে, তো বেশ কিছুদিন তাও দিচ্ছে এরা। তো ডিম পাড়া শেষ হয়ে গেলে, কমপ্লিট হয়ে গেলে এরা তা দিতে থাকে। পরবর্তীকালে এরা ডিমগুলো ফুটিয়ে ফেলে, ডিমগুলো ফুটে বাচ্চা হয়ে যায়। তো বাচ্চাগুলোকে কিন্তু খুবই ভালো করে এরা খাবার দাবার খাওয়ায়, কোনো অসুবিধা থাকে না। অবশ্যই বন্ধুরা দেখতে পাচ্ছেন এগুলো বাসা পরপর বেঁধেছে কোনোটায়। আর এটাই দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা দেখে নেবো ধীরে ধীরে কী আছে। তো এটা দেখতে পাচ্ছি ডিম রয়েছে ভেতরে। এটা অন্য একটা হাঁড়ি, এটায় ডিম রয়েছে। এটা নারকেল ছোবড়া দিয়ে কীভাবে বাসাটা বেঁধেছে। তো আমি সবসময়ের জন্য বাসা বাঁধার জন্য উপকরণগুলো দিয়ে রাখি বাসার মধ্যে, ওদের ফার্মের মধ্যে। তো এরা সেই সমস্ত জিনিসপত্র নিয়েই এদের বাসাগুলো বেঁধে থাকে, আর কমপ্লিট হয়ে গেলে তারপরে পরবর্তীকালে এরা ডিম দিতে থাকে। আজকের স্পেশালি আপনাদের দেখাবো যে জাভার বাচ্চাগুলো তো অনেক দিন হলো। এবারে একটা হাঁড়িতে দেখুন এখানে বাচ্চাগুলো অনেকটা বড় হয়ে গেছে, বেরোনোর মতো হয়ে গেছে। এরা অ্যাকচুয়ালি বেরিয়ে উঠতে পারবে সেরকম বয়স হয়ে গেছে এদেরকে, বিক্রির বয়স এখনও হয়নি। তো এদের বার হওয়ার পরে আপনাকে কিন্তু যারা নতুন বন্ধুরা পাখি পালন করছেন এই জাভা পাখি, তো এদের বাচ্চা কিন্তু বেরোনোর সঙ্গে সঙ্গে কিন্তু আলাদা করে দেবেন না। এদের কিন্তু এদের ফার্মে রাখতে হবে, নিচে এরা ঘোরাঘুরি করবে। আর এদের মা বাবা কিন্তু খাওয়াতে থাকবে। এরা যতক্ষণ না স্বাবলম্বী হয়ে যায় কিন্তু এদের মা বাবা কিন্তু ভালোভাবে এদের খাওয়াতে থাকে। এরা নিচে ঘুরুক অথবা বাসায় থাকুক না কেন, এদের কিন্তু যতক্ষণ পর্যন্ত পুরো স্বাবলম্বী না হয়ে যায় এদের কিন্তু ফার্ম থেকে আলাদা করবেন না। ওদের আলাদা করে রাখলে ওরা কিন্তু খেতে না পেয়ে মারা যাবে। তো অবশ্যই দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো খুবই সুন্দর হয়ে গেছে। অবশ্যই পরবর্তীকালে আপনাদের দেখাবো যে এদের যে বাচ্চাগুলো বেরিয়ে কেমন রয়েছে, কীভাবে ঘোরাঘুরি করছে আর কত বড় হয়েছে। আর আমি বিক্রি পর্যন্ত আপনাদের আপডেট দিতে থাকবো। অবশ্যই নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ পরবর্তীকালে যত রকম টিপস পাখির আমি সবসময় দিতে থাকি সে সমস্ত টিপস আপনারা পেয়ে যাবেন। কারণ আমি লাইভ টিপস দিতে থাকি। লাইভ টিপস বলতে যা হচ্ছে না হচ্ছে আমার ফার্মের মধ্যে সমস্ত কিছুটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। অনেক নতুন বন্ধুরা কিন্তু পাখি পালন করা শুরু করবেন, সে সমস্ত বন্ধুরা অনেক কম অভিজ্ঞতা নিয়ে পাখি পালন করা শুরু করেন। সে সমস্ত বন্ধুরা যারা লাইভ আমার ভিডিও দেখবেন সমস্ত কিছু জানতে পারবেন, সমস্ত কিছু ইনফরমেশন আমি আপনাদের জানিয়ে দেব। আর কিভাবে পাখিকে পালন করতে হয়, ভালোভাবে রাখতে হয়, সমস্ত কিছুটাই আপনাদের দেখাবো। বাচ্চা ফোটা থেকে বড় হওয়া পর্যন্ত, বিক্রি হওয়া পর্যন্ত যত রকম আপডেট থাকে আমি সমস্ত আপডেট আপনাদের দিতে থাকি। তো অবশ্যই আশা করি ভিডিওটি আজকের একটু কাজের মনে হলে অবশ্যই আমার ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। আজকের মতো বিদায় নিচ্ছি। টাটা, বাই বাই, জয় হিন্দ।